12 তারিখে কেন্দ্রে যাবেন। বাট আপনার পছন্দের মার্কার ইংরেজি জানেন না। এটা কি হয়? আপনি নিজে আপনার পছন্দের মার্কায় ভোট দিবেন এবং অন্যজনকে উৎসাহিত করবেন। ইংরেজি বলে উৎসাহিত করবেন। ইংরেজি যদি বলেন তাহলে আপনার প্রতি আকর্ষণ বাড়বে। চলুন তাহলে আমরা মার্কাগুলোর ইংরেজি শিখে নেই। আমরা 12 তারিখে কেন্দ্রে যাব এবং আমাদের পছন্দ মতো আমাদের পছন্দের মার্কায় ভোট দিব। ধানের শীষ। ধানের শীষে ইংরেজি কি? ধানের শীষের ইংরেজি হলো অফ ফ্যারি। ধানের শীষের ইংরেজি কি? সিফ অফ ফ্যারি। আমরা সবাই বলি ধানের শীষে ভোট দিন। তাহলে ভোট ফর দ্য সিফ অফ ফ্যারি। ভোট ফর দ্য সিফ অফ ফ্যারি। শাপলাকলি। শাপলাকলির ইংরেজি হলো ওয়াটার লিলি বার্ড। আমি লিখে নিই ওয়াটার লিলি বার্ড। তাহলে যারা শাপলাকলি করে তারা বলবে শাপলাকলিতে ভোট দিন। ভোট ফর দ্য ওয়াটার লিলি বার্ড। ভোট ফর দ্য ওয়াটার লিলি বার্ড। আপনারা শুধু ভোট ফর লাগাই দিলে কিন্তু আপনার অন্যজনকে আমন্ত্রিত করতে পারবেন আপনার মার্কায় ভোট দেওয়ার জন্য। তাহলে দাঁড়িপাল্লা। যারা দাঁড়িপাল্লা সমর্থন করেন, দাঁড়িপাল্লা ইংরেজি হলো ব্যালেন্স স্কেল। আমি লিখে নিই ব্যালেন্স স্কেল। তাহলে আপনি বলবেন দাঁড়িপাল্লায় ভোট দিন। তাহলে এটা কি হবে? ভোট ফর দ্য ব্যালেন্স স্কেল। ভোট ফর দ্য ব্যালেন্স স্কেল। দাঁড়িপাল্লাতে ভোট দিন। লাঙ্গল। লাঙ্গল ইংরেজি কি? লাঙ্গল ইংরেজি হচ্ছে প্লাউ। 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 তাহলে লাঙ্গলে ভোট দিন। ভোট ফর দ্য প্লাউ। ভোট ফর দ্য প্লাউ। ভোট ফর দ্য প্লাউ। এখন আসেন মূল। আমরা সবাই বলি ধানের শীষ মার্কায় ভোট দিন। বাট মার্কা ইংরেজি জানি না। এটা কি হবে? না, না, এটা হওয়া যাবে না। তাহলে মার্কা ইংরেজি কি? চলুন তাহলে শিখা যাই। মার্কা ইংরেজি হলো মার্কা ইংরেজি কি? সিম্বল। মার্কা ইংরেজি সিম্বল। তাহলে যদি বলি ধানের শীষ মার্কায় ভোট দিন। ধানের শীষ মার্কায় ভোট দিন। ভোট ফর সিপ অফ ফ্যারি সিম্বল। ভোট ফর সিপ অফ ফ্যারি সিম্বল। ধানের শীষ মার্কায় ভোট দিন। প্রতিটা মার্কার ইংরেজি কমেন্ট করবেন এবং 12 তারিখে কেন্দ্রে যাবেন। আপনার পছন্দের মার্কায় ভোট দিবেন।